হ্যালো বন্ধুরা, কিছু কারণের জন্য আমি কিন্তু এদের ডেইলি আপডেট তোমাদের দিতে পারছিলাম না। এখন কিন্তু এদের ডেইলি আপডেট আসবে, তো তার জন্য ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যারা নতুন আছো। আর বন্ধুরা, আমি এখন এদের পাখির ঘরে চলে এসেছি। এসে প্রথমে আমার ডেইলি রুটিন যে এদেরকে সব ফুড দেওয়ার হয়, তো প্রথমে এদের সব ফুডটা আলাদা আলাদা করে ভাগ করে নিয়েছি। তারপর আমি এদের সব ফুডটা ভাগ করে দিয়ে দিচ্ছি ওদেরকে। তো বন্ধুরা, এখন তোমাদেরকে আপডেটটা দেখাই, যেটা মেন আপডেট, সেটা দেখলে তোমরাও খুব খুশি হয়ে যাবে। তোমরা যেটার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলে, যারা বুঝতে পারছো তারা অবশ্যই জানিও। তো বন্ধুরা, মেন আপডেটটা হলো এদের, দেখো বন্ধুরা, এখানে দুখানা বাচ্চা বেরিয়েছে।